আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি মাত্র কয়েক সেকেন্ডে বিরক্তিকর হেঁচকি বন্ধ করার পরীক্ষিত এবং কার্যকরী কয়েকটি উপায় নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে হেঁচকি বন্ধ করার উপায়গুলি জানতে পারবেন। চলুন শুরু করা যাক। অনবরত হেঁচকি হচ্ছে, এটা বেশ বিরক্তিকর নয় কি? আর এই বিব্রতিকর অবস্থায় পড়েননি এমন কাউকে খুঁজে পাওয়া বেশ কঠিন, অথচ এটা এড়ানোও বেশ কঠিন। অনেকেই জানে না কখন এই পরিস্থিতির সম্মুখীন হতে হবে, কিন্তু হেঁচকির মতো বিচ্ছিরি সমস্যাটার সমাধান কিন্তু হতে পারে মাত্র কয়েক সেকেন্ডে। অবশ্যই তা সম্ভব। চলুন কয়েক সেকেন্ডে হেঁচকি থামাবার সহজ 9টি উপায় জেনে নেই। নাম্বার 1, জিহ্বা টেনে ধরে রাখুন। শুনতে অদ্ভুত শোনালেও এটা কিন্তু বেশ কার্যকর। অনবরত হেঁচকি উঠলে জিহ্বা বের করে আঙুল দিয়ে টেনে ধরে রাখুন কিছুক্ষণ। হেঁচকি থেমে যাবে নির্ঘাত। নাম্বার 2, 1 চামচ পিনাট বাটার। পিনাট বাটার খেতে তো এমনিতেই বেশ মজার, তাই হেঁচকি উঠলে দেরি না করে ঝটফট খেয়ে নিন 1 চামচ পিনাট বাটার। হেঁচকি থেমে যাবে। নাম্বার 3, 1 চামচ চিনি। ওজন কমাতে চিনি থেকে আপনি দূরে থাকলেও হেঁচকি উঠলে 1 চামচ চিনি খেতে নিয়ে ইতস্ততা করবেন না যেন। 1 চামচ চিনি আপনাকে অনবরত হেঁচকির যন্ত্রণা থেকে তৎক্ষণাৎ মুক্তি দেবে। নাম্বার 4, কানে আঙুল দিয়ে রাখুন। 2 কানের ফুটোয় আঙুল দিয়ে চেপে ধরে রাখুন, এমনভাবে যেন আপনি কিছুই শুনছেন না, তবে অতিরিক্ত জোরে চেপে ধরবেন না। কিছুক্ষণ এভাবেই থাকুন, দেখবেন হেঁচকি গায়েব। নাম্বার 5, পানি পান বা গার্গল। বড় 1 গ্লাস পানি পান করুন অথবা গার্গল করার চেষ্টা করুন, হেঁচকি থামবে, চমৎকার কাজ করবে। নাম্বার 6, নিঃশ্বাস আটকে রাখা। বড় একটি নিঃশ্বাস নিন এবং যতক্ষণ সম্ভব আটকে রাখার চেষ্টা করুন। সেই সঙ্গে নাক চেপে রাখতে ভুলবেন না যাতে বাতাস বেরিয়ে যেতে না পারে। নাম্বার 7, নিজেকে ভয় পাইয়ে দেওয়ার ব্যবস্থা। নিজেকে ভয় পাইয়ে দেওয়ার ব্যবস্থা করুন, কেননা আপনি ভয় পেলে তা আপনার নার্ভগুলোকেও চমকে দেয়, আর সেই কারণেই আপনার হেঁচকিও থেমে যায়। তাই হেঁচকি উঠলে হরর মুভি দেখা শুরু করুন। নাম্বার 8, একটি কাগজের ব্যাগে শ্বাস প্রশ্বাস নিন। একটি কাগজের ব্যাগ নিন আর তাতে মুখ রেখে শ্বাস প্রশ্বাস নিন। এতে আপনার রক্তে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যায়, আর সেই সঙ্গে এটি হেঁচকি থামাতেও দারুণভাবে কাজ করে। শেষ উপায়, একটি অ্যান্টাসিড ট্যাবলেট। এত কিছু করার পরেও যদি আপনার হেঁচকি না থামতে চায়, তবে শেষ উপায় একটি অ্যান্টাসিড ট্যাবলেট, কেননা এতে আছে প্রচুর ম্যাগনেসিয়াম, যা আপনার নার্ভগুলোকে শান্ত করে। ফলে হেঁচকি থেমে যাবে আপনি। এবার হেঁচকি উঠলে আর মোটেই বিব্রত হতে হবে না, কেন চটজলটি হেঁচকি থামাবার সহজ উপায়গুলো তো আপনার জানাই আছে।